হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি আরেশ সাজু। ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল। চলে এলাম আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকে আমরা রিয়েট করব সিনেমা ভিডিও বিডি চ্যানেলে আপলোড হওয়া শৈশবে হারিয়ে যাওয়া 15টি গান, যেগুলা আমরা ছোটোকালে শুনতাম, যেগুলো এখন প্রায় বিলুপ্তির পথে। যেগুলো সিঙ্গার আগে তাদের গান মনে করো যে বাটন ফোনে চলতো, মানে যখন অ্যান্ড্রয়েড ভালোভাবে বাংলাদেশে আসেই নাই তখন তাদের গান সবারই মুখে মুখে ছিল, আর সেই গানগুলো আজকে বিলুপ্তির পথে। তো আজকে আমরা সেটাই দেখব যে কোন কোন গান বিলুপ্তির পথে এবং কোন কোন সিঙ্গার বা যাদের গান এখন আর শোনা হয় না। তখনকার যুগে তারা বা মনে করো রেডিওর যুগে তারা সেরকম করে দামিয়ে বা গান করেছে, তাদের কণ্ঠ, তাদের যে আওয়াজের একটা মধুরতা, সেটা দিয়ে সবাইকে মগ্ন করে রাখছিল। তারা আজকে বিলুপ্তির পথে, কারণ নতুন নতুন সিঙ্গার আর সবাই সেদিকে ধাবিত হচ্ছে। তো আজকে দেখব যে কার কার পছন্দের গান সেই লিস্টে থাকে। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে কার কার পছন্দের গান এই লিস্টে আছে। তার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। রাকিব, আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের শৈশবের হারিয়ে যাওয়া স্মৃতিময় 15টি গানের প্রথম পর্ব। হ্যাঁ, একসময় যেসব গান আমরা সারাদিন শুনতাম, সময়ের স্রোতে সেগুলোর কথা অনেকেই ভুলতে বসেছি। জোনাকি গায়ে ফিস হাওয়া দিয়ে যায় শিস, তাতে আমার বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। ও জীবন আমার রঙিন হলো। তো চলুন আজকে আবারও সেই গানগুলোকে নতুন করে স্মৃতিচারণ করা। তার আগে একটু বলে দিই গাইজ, আসলে আমি যখন ছোট ছিলাম আমার কাছে একটা মোবাইল ফোন ছিল, আইটেলের মোবাইল ফোন বলতে যেটা বাটন ফোন ছিল, তো আইটেলে ছিল। তো আমরা ছোট্ট একটা মেমোরি 1 জিবির মতো, মানে তোমার কম্পিউটারের দোকানে যাই, এই গানগুলো সবার আগে লোড করে নিতাম, লোড করে নিয়ে আসে সারাদিন হেডফোন লাগিয়ে বিন্দাস শুনতাম। তো সেই গানগুলো আজকে বিলুপ্তির পথে। করার চেষ্টা করি গাইস। ভিডিওর শুরুতেই রয়েছে আমার মনে মানে না গানটি। জানি না তোর প্রেমে কি জাদু আছে সখী। অর্ধেক নষ্ট বাটন ফোন আর মাত্র 2 জিবি মেমোরিতে জমে থাকা সেই গানগুলোর স্মৃতি আজও চোখে ভাসে। যেটা বললাম গাইজ, 2 জিবি তো দূরের কথা, আমার কাছে 1 জিবি ছিল। 1 জিবির মধ্যে কম্পিউটারের দোকানে যাই, বলতাম নাম লিস্ট করে বলতাম, আরফিন রুমি, রাকিব, সোহাগ, এদের গানগুলো ভরে নিয়ে আসতাম আর সারাদিন হেডফোনে কানে লাগিয়ে বিন্দাস শুনতাম। সেই গানগুলো আজকে বিলুপ্তির পথে। গানটি ছিল সেই সময়ের জনপ্রিয় গায়ক রাকিব মুসাব্বিরের নন্দিনী অ্যালবামের অন্যতম জনপ্রিয় গান। রাকিব মুসাব্বিরের আরেকটি হিট গান জ্বালা। স্কুল লাইফে এই গানগুলোর তালে তালেও নেচেছি, এখন ভাবলেও হাসি পায়। তো গাইজ, এই যে কনসার্ট হইতো কলেজ বা স্কুলে, তখন তো স্কুল ছিল, আমরা স্কুলে ছিলাম আর কি, কনসার্ট চলতো, কনসার্টে এই গান বাজিয়ে বেতাল নাচতো সবাই, বা কনসার্টে যে নাচের যে একটা হইতো এই গানগুলাতেই। আসলে এখন শুনে হাসি পাই যদিও, কিন্তু এইগুলাই করতাম। আমার মতো গানটি কতদিন পর শুনলেন আপনি, আর কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। পুরোনো গানগুলোর মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটি গান অবুঝ মন। অবুঝে মন আরফিন রুমি। ভালোবাসা গানটি বাটন ফোনে যে কতবার শুনেছি তার কোনো হিসাব নেই। জীবন তুমি কাছে, এমনকি এখনো প্রতি রাতে একবার হলেও গানটি শোনা হয়। অনুভবের আকাশে তুমি জোছনা, স্বপ্নের বেশি চাই না কিছু, ভালোবেসো। যাই হোক, এই মাস্টারপিস গানটি গেয়েছেন ইলিয়াস হুসাইন ও নির্ঝর। দু চোখের আড়ালে কবু যেও না, ভালোবাসা বেশি চাই না কিছু, ভালোবেসে। যাই হোক গাইস, এখন রয়েছে মোহাম্মদ মিলনের জনপ্রিয় গান সখী ভালোবাসা কারে কয়। কেন একা ফেলে চলে গেলে, দুঃখ
দিয়ে না ফেরা। এখন হয়তো এসব গানের জনপ্রিয়তা তেমন নেই, তবে আমাদের সময় এগুলোই ছিল আলাদা আবেগের নাম। সখী ভালোবাসা কারে কর, সখী ভালোবাসা কারে। ইমরান মাহমুদুল ও মিলনের সমন্বয়ে তৈরি এই গানটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। ওর আজ পথ চেরায়, তুমি আসবে বলেছে হৃদয়। এই বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছিল স্বপ্নে। এরপর রয়েছে আমার আরেকটি পছন্দের রোমান্টিক গান প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার জাদু জান পূর্ণে। স্কুল জীবনে প্রথম প্রেমে পড়ার পর এই গানগুলোর ফিলিংস বলে বোঝানো যাবে না। তোমায় দেখার শেষ হবে না, দু চোখ বোঝার আগে তোর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তম। গানটিতে কণ্ঠ দিয়েছেন আরিফিন রুমি এবং পড়শি। এরপর আমরা রেখেছি বস হাবিব ওয়াহিদের স্বপ্নের চেয়ে মধুর গানটি। স্বপ্নে তার সাথে হয় দেখা। নীরবে গানগুলো শোনার যে অনুভূতি, যা শুধু একাকী মানুষরাই বুঝতে পারবে। তার স্বপ্ন দেখে কত আগে গান গাইজ, তাদের ক্যামেরা কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে কত আগে গান হতে পারে। তো এত বছর হয়ে গেল, তাও অনেকে শুনে, তারপর বিলুপ্তির পথে। চলে যায় অবিরাম ছুটে চলা, একা একা কথা বলা। গানটির কমেন্ট সেকশন থেকে ঘুরে এসে বুঝলাম এই গানকে হারিয়ে যাওয়া গান বললে ভুল হবে। তার স্বপ্ন ধারে যেটা বললাম গাইজ, যে এখনো শুনে মানুষ। সে স্বপ্নে আসে তবু স্বপ্নে চেয়েও। এখনো হাজারো মানুষ এই গানটা নতুন করে শুনতে আসে, তার মধ্যে আপনিও কি আছেন? হোয়াটএভার গাইস, এখন রয়েছে রুমির ভাইরাল গান ভালোবাসে না। জোনাকি গায়ে ফিস ফিস হাওয়া দিয়ে যায় শিস, তাতে আমার কি। কল্পনার মাঝে হারিয়ে যাওয়ার মতো একটি গান। আয় ঘুমায় আয় চোখের ভেজা পাতায় লুকায় লুকায় আমি ভাসি মেঘবতী ভাসে না। লিরিক থেকে শুরু করে পুরো কম্পোজিশন সবকিছুই এক কথায় অসাধারণ। ও জোনাক গেও না হাওয়া শেষ দিও না, বিরহ আমার গান ওঠে আনন্দ চান গলায় গলায় গান শুধু আমার। হ্যাঁ, গানটির সাথে হয়তো অনেকেরই শৈশবের নানান স্মৃতি জড়িয়ে আছে, যেমন রুমির আরেকটি আইকনিক গান মাটি হব মাটি। সত্যি বলতে এই ধরনের গানগুলো কোনোদিনও পুরনো হবে না। এগুলো চিরকালই থেকে যাবে আইকনিক গানের তালিকায়। যাই হোক, তারপর রয়েছে তাওসিফের জনপ্রিয় গান আমারে ছাড়িয়া। আমারে ছাড়িয়ার বন্ধু। এই গানটি শুনলে কেন জানি না নিজেকে অসহায় লাগে, মনে হয় আমার কি যেন নেই। কি জ্বালা দিবানিশি, কোন দেশে যাবা চইলা। এই গানের কমেন্ট সেকশন দেখলে বুঝবেন লাখো মানুষ তাদের বিচ্ছেদের গল্প লিখে গেছে। তোমারে ছাড়িয়া রে আমি কই, শোনো, তুমি কি এখন আমাকে ভালোবাসো? কোন দেশে যাবা চইলা। হ্যাঁ, দিন শেষে আমরা সবাই কোনো না কোনো ভাবে একা। এনিওয়ে, এরপর থাকছে বালামের চিরচেনা একাকী মন গানটি। একাকী মন আজ নীরবে। গাইজ, এই গান কিন্তু বিলুপ্তি হয় নাই এখনো। এই গান কিন্তু এখনো মানুষ শুনে, আমি দেখছি গাইজ, এখনো মানুষ শুনে। এবং কি আমার সামনে যদি আসে আমিও গানটা শুনি। এই গানটা শুনে গাই সবাই। আপনারা শুনে কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন। হ্যাঁ, সেই সময় কষ্টের কোনো গান মানেই ছিল বালামের নাম সবার আগে। নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা। মজার বিষয় হলো অনেকের জন্মের আগে তৈরি হওয়া এই গান এখন সেই মানুষগুলোই শোনে চুপচাপ মুখ লুকিয়ে কাঁদেও। নিথর চোখের কোণে অথই শূন্য খেয়ালি তুমি কোথায়। এরপর আমাদের লিস্টে রয়েছে সবার প্রিয় গান ভালোবাসবো বাসবো রে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত। গান
গানটি নিয়ে হাবিব ওয়াহিদ নিজেই বলেছিলেন, কিছু গান থাকে যা সব সময় সৃষ্টি করা সম্ভব হয় না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা পূর্ণিমা গাইস কি ছিল তখন? রিয়াজ এবং পূর্ণিমার ন্যাচারাল যেমন ছিল অভিনয়ের এখনই সাথে আছে। গানটি আরো এক্সট্রা একটা অনুভূতি তৈরি করেছিল। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তোমায় মায়া দিলাম, সোহাগ দিলাম, দিলাম আমাদের শৈশবের তাওসিফের আরেকটি জনপ্রিয় গান এই বুকেতে। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। হ্যাঁ, তখন হয়তো গানগুলোর মানে পুরোপুরি বুঝতাম না, তবুও গানগুলো শুনে সারা দিন কাটিয়ে দিতাম। তুমি আমার সোনা পাখি, আদর সোহাগেরা, ভালোবেসে কাছে এসো, আপন ভাবো জোর। এই গানে তাওসিফের সঙ্গে কণ্ঠ দিয়েছিলেন ফিমেল ভোকাল ফারাবি। একলা করে চলে গেলে কেমনে বলো ভাই, এখন রয়েছে আমাদের শৈশবের ইমোশন সরি দীপান্বিতা। সময় যখন গাইস যতগুলা গান এতক্ষণ ধরে দেখলা, তার থেকে টপে যে গানটা আছে সেটা হলো সরি দীপান্বিতা গানটা। গাইস এত শুনছি এত শুনছি এত শুনছি কি বলবো, আর এখনো শুনি। গানটার অসাধারণ একটা লিরিক্স, অসাধারণ কাহিনী ছিল, তখনকার যুগে সেরকম কাহিনী ছিল, এবং গানের যে মনে হয় একটা টিউন অসাধারণ অসাধারণ অসাধারণ। আপনারা যদি এখনো শুনেন, এখন এই গানের মায়ায় পড়ে যাবেন, অবশ্যই একবার হলে শুনবেন। ছড়ে ইমন হারায় কেমন করে। বিষয়টা এমন, একের পর এক জেনারেশন আসবে যাবে, কিন্তু এই গানটি কখনোই পুরাতন হবে না। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে। এখন পর্যন্ত এই গানটি ইউটিউবে 207 মিলিয়ন মানুষ উপভোগ করেছে। শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, বোঝাতে চেয়েও পারিনি, তাই বোঝাতে লুকোনো কথা। আর গানটি গেয়েছে তারিফ এবং সিফাত। এরপর রয়েছে ছোটবেলার পার্সোনালি আমার একটি ফেভারিট গান জীবনের আয়না। কত ঝড় সয়ে মাটি যে পাথর হয়, যাকে মেনেছিলাম জীবনে আমি গানটি এই ভিডিওর সাথে প্রথম শুনেছিলাম। দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, কিন্তু আমি আগেও শুনতাম, এখন আরো বেশি শুনি। ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বা নদীটা দেখে সবাই। এই অতুলনীয় গানটি গেয়েছেন পারভেজ। অনেক তো ইমোশনাল গান শুনলাম, এবার চলুন দুইটা ডিফারেন্ট টাইপের গান শুনি। প্রথমেই এটা। না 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 তা হবে না, কথা শুনে যাও, বলতে চাই একটা কথা। গানটার নাম না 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 তা হবে না। বুঝি আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে শিখিয়ে কি যা, কোন মানে না কোনো কিছু শোনে না বারণ। এটা সেই সময়কার যে কোনো অনুষ্ঠানের জাতীয় গান ছিল। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে তোমায় ছাড়া কিছু যে লাগে না ভালো, এ মনে তুমি তো। আরিফিন রুমির কম্পোজিশনে গিয়েছেন সায়েরা রেজা। তোমায় দেখে সবই হলো এলোমেলো, সবই দিয়ে ওকে, এরপর দুই ফুচকা। তো ভালো না, আর খাবো না। গানটি সেই সময় কতটা ভাইরাল ছিল তা আপনারাই ভালো জানেন। একদিন আমি সন্ধ্যার টাইমে বক্সি বাজার যাই, চম্পায় আমার জানের জান ফুচকা খাইবো তাই, ফুচকার বাটি হাতে তুমি বের হইয়া, তুমি বেশরম, তোমার সাথে গানটি প্রথম জনপ্রিয় হয় 2015 সালে। সে সময় এই গানটা ছিল বাংলা গানে এক নতুন অধ্যায়। ফুচকা কি সাইজার পিস করা করা, ফুচকার দোকানে দেখি ঝাল মরিচ ভরা, তেঁতুলের কি দই ফুচকা, তুমি বেশরম, তোমার নজর ভালো না। খানার নাম নাকি দই ফুচকা।
সো গাইস, এই তো ছিল শৈশবের হারিয়ে যাওয়া 15টি গানের প্রথম পর্ব। খুব শীঘ্রই দ্বিতীয় পর্বে এমনই আরো 15টি গান নিয়ে ফিরছি। সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই এটা বলে যাবেন যে এখানকার মধ্যে আপনার পছন্দের গান কোনটা ছিল, বা এখনও কোন গানটা তুমি শুনো, তোমার সামনে যদি আসে তুমি শুনো বা সার্চ করে শুনো। আমি তো ভাই দীপান্বিতা ওটা শুনি। আর সবগুলোই পছন্দের গান ছিল, সবগুলাই শুনতাম, কিন্তু তার মধ্যে দীপান্বিতা শুধু আমার না, ম্যাক্সিমাম মানুষেরই ওটা এখনও পছন্দের গান। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।